মোবিল হচ্ছে সেন্ট অরেঞ্জ ফ্লেভার, তাই সত্যি অরেঞ্জ ফ্লেভার মতো সেন্ট বার হচ্ছে। যে ওখানে গ্যারেজে দিয়েছিলাম তাদের থোড়া ক্লিন করার দরকার ছিল ভাই, তাও করিনি। টাইমিং সেন্ট ঠিক আছে তাই তো। লকারটা আপাতত দেখছে কিভাবে কি টাইট, এটা দেখবে একটা কাট আছে। তো এটা কি জোগাড় বলা হয়, জোগাড়। তো হিটসেন পাইপ পাইনি, পেপার দিয়ে জড়িয়ে দেওয়া হয়েছে। ক্ল্যাম্প সিস্টেমটা দেখতে পাচ্ছ, বলছি তুমি চেঞ্জ স্পটটা আমার চেঞ্জ করে নিয়েছো, নষ্ট হয়ে যাবে মারো। তো আমি একবার ট্রাই করতে যাচ্ছি, আর এই অবস্থায় দেখতে পাচ্ছি ছোটটা নিচ্ছে আর কি। গাড়িটা বাপিরা বিক্রি করছে, এখানে সেকেন্ড হ্যান্ড গাড়িও পাওয়া যায়। কত দাম রেখেছো এটা? 25,000 টাকা দিয়ে দেবো। পালসার 150। এখন ভিডিওটা একবার দেখতে পাচ্ছ কি এখন সামনের লুকটা ভাই, ইট ইজ মি ভাই। চলো ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছো ফ্যামিলি? ওয়েলকাম টু সাবির জিও 9 ব্লগস। আর গাড়ির থেকে ব্লগটা স্টার্ট করতে হচ্ছে। আর ভাই গাড়িতে নিয়ে এসেছি, কারণ হচ্ছে যে যেখান থেকে ইঞ্জিনটা কাজ করেছিলাম, তো সেখানে ভাই পুরোপুরি গোলমাল করে দিয়েছে। মার্কোকে দাঁড় করে রেখে দিয়েছে, পুরোপুরি খোলা হয়ে গিয়েছে। আর টোটাল বডি হচ্ছে এই ভেতরটা ভাই কী অবস্থায় আছে তো তোমরা নিজেরাই দেখে নাও ভাই। যে ওখানে গ্যারেজে দিয়েছিলাম তাদের ছোটো বাড়িটা এরকম অবস্থায় আছে, তো এটাকে খুলে বা ক্লিন করার দরকার ছিল ভাই, তাও করিনি। ছোটো বাড়িটা ক্লিন করবে। এখন আমি আছে আমাদের এখানে কালীগঞ্জ গ্যারেজে, বাপিদার গাড়ি দ্বিতীয় টাইম আমার গাড়িটাকে কাজ করানো হচ্ছে। তো দেখি দ্বিতীয় ভাই সার্ভিস করার পর কী অবস্থা হয়। আমি কিন্তু গ্যারেজ থেকে গাড়ি তুলেছি 4 থেকে 5 দিন মতো। গাড়ির সাউন্ড তোমরা আগের ভিডিওটা দেখতে পেয়েছে, গাড়ির সাউন্ড এরকম ছিল। ঠিক আছে, আজকে লকারের নাট টাইমিং চেনগুলো ঠিক আছে কিনা এগুলো বাপিদা কি দেখে দেবে। তোমাদেরকে টুকটুক করে ছোটো ছোটো ভিডিওটা দেখাচ্ছি তোমাদের কী কাজ হচ্ছে। তো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। হেডের উপরে মাথাটা খোলা হয়েছে, ওখানে দেখতে পাচ্ছ 4টে লকারের নাট আছে, অ্যাডজাস্টমেন্ট করা হবে। আর এটা হচ্ছে টাইমিং চেন। তো টাইমিং চেন মোটামুটি ঠিক আছে মনে হয়। সেলফ মারছে, সেলফ মেড পজিশনটা কীভাবে কী করতে হয় আমি তো জানি না, সেটাই দেখছি আর কি। আর ফিউল মোটর ভাই দেখতে পাচ্ছ কি অবস্থা এখন হয়ে আছে। আর এটা ফিল্টার গাইস। আর আমাদের সাদ্দাম দোস্ত এখন কাজ করছে কিভাবে কি চেঞ্জ করবে। তাকে আগে নিয়ে এসেছিলাম। আর এই মোটরটা কোম্পানি হচ্ছে পাওয়ার কোম্পানির মোটর। চালিয়ে দেখি কীরকম না, পরবর্তীকালে আবার চেঞ্জ করে নেওয়া যাবে। আমি তো বুঝি না ভাই কি অবস্থা এখন। তো বাবু বললো লকারটা লুজ আছে, তো ওটাকে পুরোপুরি কমপ্লিট করে দেবে। নতুন মোবিল হয়েছিলাম, উপরে একটু মোবিল আছে গাইস। মোবিল হচ্ছে সেন্ট অরেঞ্জ ফ্লেভার, তাই সত্যি অরেঞ্জ ফ্লেভার মতো সেন্ট বার হচ্ছে। 7100 ধরেছিলাম, 7100। হ্যাঁ, টাইমিং চেনটা তো পুরোপুরি খাসায় আছে, কারণ এটা নড়ে টাইমিং চেন, তো উপরে হালকা করে খারাপ থাকে, তো এটা নড়ছে না আপাতত। লালটা প্লাস আর ব্ল্যাকটা হচ্ছে মাইনাস, তাই তো। এইটা খুলতে হবে, তারটা ডিসকানেক্টেড কর, তবে তাতাল মারা আছে। এখানে জ্যাকও পাওয়া যায়, BX4-এর যেগুলো আছে সেগুলো মনে হয় জ্যাক আছে, এখানে জ্যাক লাগানো যায়। এটা হচ্ছে তাতাল দেওয়া পূর্ণ মোটর। আর পূর্ণ মোটর এখানে তো ভাই কোনো ব্র্যান্ডের নাম দেখছি না আমি। ফিল্টার হয়ে ঢুকবে আর এখান দিয়ে বার হবে। তা এটা ওয়েটও খুব ব্যাপক ওয়েট আছে। তখন লকারের নাটটা আর কি টাইট দিচ্ছে আমাদের বাপিদা বলতে গেলে, দোস্ত বলতে গেলে বাপিদা। লকারের নাটটা আর কি লুজ আছে। টাইমিং চেন ঠিক আছে তাই তো। তো টাইমিং চেন ঠিক আছে, লকারটা আপাতত দেখছে কীভাবে কি টাইট দেয় আমি তো জানি না। তো তোমরা দেখো কীভাবে কি টাইট দিচ্ছে। তো ভেতরে কি একটা ইঞ্চি কাঠ মতো কি দেয় না, বিজ্ঞ মিস্ত্রি বলছে কিছু লাগে না। তো এখানে একটু প্রবলেম দেখা যাচ্ছে, মোটরটা বলছে একটু আলাদা আছে। তো এই লেখা আছে এখানে পালসার RS 200 BS4 BS6 BS3 BS4 তো লাগার কথা। পরে দেখতে পাচ্ছি এটা চুমোটো হয়ে আছে, ওটা 2টো কাঠ আছে, আর এটা দেখবে একটা কাঠ আছে। তো এটা কি জোগাড় বলা হয়, জোগাড় বলতে গেলে যেটা জোগাড় করে না মিস্ত্রি, এটাকে বলা হয় জোগাড়। দাগটা উড়িয়ে দিয়েছে, ওটা একটা দাগ বেশি ছিল, ওইটাকে আর কি মেশিন দিয়ে কেটে দিয়েছে, আপাতত পারফেক্ট হয়ে গিয়েছে। টাইমিং চেনটা লুজ আছে, টাইমিং চেন টাইট মানে ওই সব লাগানোর আগে টাইমিং চেন টাইট করবে। হেডে চাপা বসানোর পর টাইমিং চেন টাইট করে 8 জাম করে তারপর ফিটিং করবে। তো লকারের নাটটা টাইট করে দিয়েছে, আর কি কী করতে হবে দোস্তকে বলে দেবো সাদ্দামকে আর কি, সেগুলো ওটা করবে। রবারটা দেওয়া আছে জোগাড়, ওটার জন্য টাইট ফিট হয়, ওর জন্য রবারটা আর কি দেওয়া হচ্ছে। আর সাদ্দাম ভাই রোজায় আছে, ওই জন্য খেতে যেতে পারছে না। আমিও তো রোজায় আছি ভাই, আজকে বহুত দিন যা কাজ করেছি, কাজ করে ভাই এবং গলা টলা পুরোপুরি শুকিয়ে গিয়েছে, তাও গাড়িটা এই অবস্থা আছে বলে আমার আসতে হয়েছে গ্যারেজে কাজগুলো করানোর জন্য। দুঃখের কথা তোমাদেরকে কী বলবো গাইজ, যে গাড়িটা ওখানে গ্যারেজে আমি দিয়েছিলাম, আমি যেসব কাজগুলো করতে বলেছি গাইজ একটা কাজও তো ঠিকভাবে করিনি, আর উল্টে আমার উপরে আশ নিচ্ছে ভাই। আমার গাড়িতে এত টাকা খরচা করেছি, তা আমার কিছু বলার ক্ষমতা নেই গাইজ।
যে আমার মালগুলো খারাপ হয়ে যাচ্ছে বা ক্ষয় হয়ে যাচ্ছে কারণ তোমার এই ভুলের জন্য এগুলো বলতেও গাইজ আমি পারবো না। সে লকারের নাটটা এখন টাইট করে যাচ্ছে, কীরকম কি সাউন্ড আসে গাড়ি এখন স্টার্ট করে, সে তোমরা তো দেখেছো কীরকম ফাটা সাউন্ড দিচ্ছিলো, তার তুলনায় ভাই এখন দেখা যাক কী করে দেয়। ট্রেনটার অবস্থা দেখতে পাচ্ছ কী অবস্থা আছে এখন, এরপর নিউ চেন স্পকেট এই অবস্থা, মানে আমি তখন বলছি তুমি চেন স্পকটা আমার চেঞ্জ করে নিয়েছো বলছে, ভুংচুং আমাকে একটা বুঝিয়ে দিল ভাই। তখন আমার বাড়ি থেকে ভাই অনেকটাই দূরে ছিল, গ্যারেজটা আমার ভরসা করা উচিত হয়নি দোস্তের উপরে, তো সেটা আমারই ভুল ছিল ভাই, আমার ভুলের জন্য আমার এতটা মুগ্ধ হয়েছে। ফিল্টারটা পরিষ্কার করছে দোস্ত দেখো, আরে সত্যি মানে পেট্রোল দিচ্ছে হাওয়া মেরে মেরে আর কি পরিষ্কার করছে। এখানে ভাই কতটা নোংরা বার হয়েছে দেখো ভাই। এখন রেডি হবে গাড়ি ছুটবে, একানোর অপেক্ষায় আছি এখন, দেখা যাক কখন রেডি হয়। এত রোজায় আছি ভাই, রোজায় থেকে এই রোদের মধ্যে ওই গাছে মাঝখান দিয়ে দেখতে হবে দূরে, ওইটা হচ্ছে পাম্প কাজের দোকান আমাদের, আর ওটা পার করে এলেই আর কি বাপিদার গ্যারেজ। তোমরা কেউ এখানে আসতে চাইলে কন্ট্যাক্ট নাম্বার আছে বাপি, আর এটা কন্ট্যাক্ট নাম্বার, তো অবশ্যই ফোন করে আসতে পারো, ব্যাপক সুন্দর কাজ হয়। আর হাই পিক আপের গাড়ি বলতে গেলে তো বা সুন্দর কাজ হয়, অলরেডি সুন্দরভাবে সার্ভিস করে দেয়, খুব ঠান্ডা মাথায় আর কি কাজটা করে। আসার ইচ্ছা হলে কল করে আসবে। এখন তাতাল মারতে হয় এখানে, আর তাতালটা এখন মারতে পারছি না কারণ এখানে ফোনের দোকান আপাতত সব বন্ধই আছে। জ্যাক নিয়ে এসেছি এখন, আর এই জ্যাকটা দিয়ে আর কি এখানে জ্যাকটা দেওয়া হবে। আর আমি দেখেছি ফোনে আর কি BS4 গাড়ি তো এখানে এরকম জ্যাকটা দেওয়া থাকে, তো সেই সিস্টেমটা আর কি এখন করছি আমরা। তো দেখতে থাকো পুরোফুল ভিডিওটা কীরকমভাবে কি আমরা ফিনিশিং করছি ফিউল পাম্পে লাগাতে, RS200 আর কি ফিউল পাম্প কীভাবে কি লাগাতে হয়। তোর একটা ফরেস্ট চ্যাম্পিয়ন রয়ে না, অ্যাডজাস্ট লাগিয়ে তো কোন গাড়িটার কথা বলছে বুঝতে পারছো, মানে কিংয়ের কথা বলছে দোস্ত, এখন বলছে দোস্ত কিং বলতে গেলে সেটা একটু মডিফাই করা আছে, তোমরা কিং বললে বুঝতে পারবে। গাইজ এখন দেশি জোগাড় করা হচ্ছে কারণ তাতালটা মারতে পারবো না, সেই জন্য তার জন্য একটু বেশি মানে বড় করে নিতে হবে যেন একটু সুবিধা হয় আমাদের লাগাতে জ্যাকগুলো, নাহলে তাঁতটা টান পড়ে যাবে ওখানে জ্যাকটা লাগাতে গেলে। বাবু বলছো যে বিয়ারিং একটা সাউন্ড বেরোচ্ছে ক্লাস প্লেট সাইডটা এখন না খুললেও চলবে, কি খুললে খুব ভালো হয় কারণ মনের সন্দেহটা দূর থাকবে বিয়ারিংগুলো আগে চেঞ্জ হয়েছে কিনা। তো সেটা আজকে আর করতে পারবো না কারণ আজকে করতে প্রচুর লেট হয়ে যাবে, আর ইফতার আর কি এখানে করতে হবে বলতে গেলে। তো ইফতারের আগেই বাড়ি যাবো, তার আগে দেখি কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করবো। তো দেখা যাক পুরো ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো, আর ট্রিক্সগুলো আর কি তোমরা একটু দেখে শিখে নাও, আমিও তো শিখে নিচ্ছি। তো হিটসেন পাইপ পাইনি, তার জন্য এটাকে আর কি পেপার দিয়ে জড়িয়ে দেওয়া হয়েছে। কেলাম সিস্টেমটা দেখতে পাচ্ছ কীরকমভাবে কি কেলাম সিস্টেমটা করা হয়েছে, তো তোমরাও চাইলে এরকমভাবে কেলাম সিস্টেম করতে পারো। আর এবারে জাস্ট ফিল্টারটা লাগানো হবে। তো গাইস মোটামুটি ফিল্টার অল করা লাগানো কমপ্লিট, টাইমিং চেনটা হালকা করে একটু টাইট দিয়েছে, দিয়ে আপাতত উপরে যে খলপাটা এবার লাগাবে। তো ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর উপরে 4টে নাট আছে, 4টে নাট পুরো টাইট করে দিলে হয়ে যাবে। তেলগুলো বানা নষ্ট হয়ে যাবে, মারো বাবারে সেই রকম ফোন। আগের মানে যে মোটরটা ছিল সেই মোটর হিসাবে অনেক ভালো আছে, আগের মোটরটা বলতে ভালো আছে, তো সেই মোটরটাও আমি নিয়ে যাবো অবশ্য। গাড়ি স্টার্ট দিবে তো গাইস গাড়িটা আমার ট্যাঙ্কি লাগানো হয় দেখতে পাচ্ছ। তো আমি একবার ট্রাই করতে যাচ্ছি, আর এই অবস্থায় দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গিয়েছে, আর দোস্ত এখন একটু যাচ্ছে গাড়ির চেক আপ করতে। বেলডামে যাবো, বেলডামে গিয়ে তারপরে ঘরের দিকে যাবো। এসেছি প্রায় 12টার দিকে, এখন প্রায় 4:30 বেজে গিয়েছে। তো বলেই দিলাম যে গ্যাসটা কোন জায়গায়, কাইতগঞ্জ পেট্রোল পাম্প পার করবে, পার করে এসে বাপিদার গ্যাস বলে যে কেউ দেখিয়ে দেবে। তোমাদের ওই নাম্বার আছে ওখানে দেখতে পাচ্ছ, নাম্বারটা অবশ্যই তুলে নিয়ে ফোন করে আসতে পারো এখানে গাড়ি সার্ভিসের জন্য। মাইক্রো প্রুফ রেডি হয়ে গিয়েছে, আছে দোষ করে একটা ক্লিপটা ভেঙে গিয়েছে। গাড়িটা সে কাজ হয়েছে বলতে ফিউল মোটরের কাজ হয়েছে দেখতে পেয়েছি, আর কি লকারের কাজ হয়েছে, আর ওটা কিংবা টাইমিং চেন হালকা করে টাইট হয়েছে। যে এখানে ঝালাই করা আছে, তো এই ঝালাইটা করা হয়েছে কারণ সাউন্ডের জন্য। বাপিদা আজকে এই পালসারটা বিক্রি করছে দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে WB8 আর 150cc বাইক আছে পালসার, আর এই দোস্তটা নিচ্ছে আর কি গাড়িটা বাপিদা বিক্রি করছে। এখানে সেকেন্ড হ্যান্ড গাড়িও পাওয়া যায়, একটা সুপার স্প্লেন্ডার বিক্রি হবে। তো তোমরা কেউ চাইলে অবশ্যই নাম্বারটা দেখে ফোন করবে, তোমাদের তো নাম্বার আগে ভিডিওতে দেখিয়ে দিয়েছি। বাপিদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, বাপিদার নাম করে দেবে বা কিছু ডিসকাউন্ট করে দেবে। আর দোস্তটা নিয়েছে, কত নিয়েছে দোস্ত? 25,000 দাম, 25,500 টাকা দাম বলছে। আচ্ছা এখন বাবি দাদাই কত ডিসকাউন্ট? আরে কত দাম রেখেছো এটা? 25,000 টাকা দিয়ে দেবো। 25,000, তো 25,000 বলছে গাড়ি। আর এটা হচ্ছে পালসার 150, তো 150 মডেল। আর গাড়ি ভাই জাস্ট লুকটা ওয়াক অ্যারাউন্ড ভিডিওটা একবার দেখতে পাচ্ছ কি এখন সামনের লুকটা ভাই ইটস মি ভাই সেই লাগছে। তোমরা চাইলে অবশ্যই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এদিকে মনে হচ্ছে না একবার গোসল করলে আমার ভালো হয়। তোমরা ভিডিওতে অবশ্যই মোটরব্লগ সেটআপের সাথে দেখতে পাবে। তো আজকের মতো ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিও, ততক্ষণে বাই, খোদা হাফেজ।